হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিক্ষা করতে চান তারা আমাদের সময় শিক্ষা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। অ্যান্ড প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু আছে। অ্যান্ড আমাদের দোকানটা গুগল ম্যাপের দিকে চলে আসতে পারে। তো আজকে পাকিস্তানি 2023-এর মধ্যে 3 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান নিয়ে আসলাম। এটার মডেলটা নাম্বার হচ্ছে আপনার পাক পাঞ্জাব সুপার যেটা প্লাস 100% কপার উড গ্যারান্টি, 100% কপার। খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন 3 পাকার মধ্যে। তো অনেকেই বলতেছিল যে সুনীল ভাই 4 পাকা দেখেন, 5 পাকা দেখেন। তো আমাদের মাঝে মধ্যে অনেকে বলে 3 পাকা নাকি বাতাস বেশি। তো সেই জন্য আজকে গোল্ডেনের বাহার, যেটা 2023-এর মধ্যে গোল্ডেনের বাহার সিলিং ফ্যান 3 পাকা, তারপর স্মুথ সুকিন পাকা যেটাকে বলা হয় স্মুথ সুকিন পাকা। স্মুথ সুকিন পাকাতে পাবেন আপনার বাতাসটা স্মুথ, আপনি ঠান্ডায়ন। অ্যালুমিনিয়াম পাকার কারণে পাবেন আপনি ঠান্ডা। আর পাখাটা দেখেন কতটা মোটা, একটা জিনিস দেখেন পাখাটা দেখেন কতটা মোটা। আর ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। 3 পাকার মধ্যে যে গোল্ডেনের যে জিনিসটা আপনি দেখেন, পুরো বাড়ি, অনেকে বাড়ি করতে চায় কিন্তু গোল্ডেন সব কিছু গোল্ড। ভাই আমার সব গোল্ডেন। তো 4 পাকাও নেই, 5 পাকা হয়, 3 পাকার মধ্যে তো দরকার একটা। তো 3 পাকার মধ্যে দেখেন কত চমৎকার। আর ডিজাইনটা খুবই লুকিংটা 2023-এর মধ্যে লুকিংটা দেখেন কতটা চমৎকার। আরেকটা জিনিস দেখেন গোল্ডেনের কত সুন্দর, দেখেন ফোটার কারণে কিন্তু খুবই চমৎকার একটা লাগে। আর পাকার ডিজাইনটা দেখেন মানে রাজকীয় 3 পাকা সিলিং ফ্যান, যেটাকে বলে 2023-এর সর্বকালের সেরা সিলিং ফ্যান অ্যান্ড সাউন্ডলেস সিলিং ফ্যান। অন্যান্য ফ্যানের মধ্যে কিন্তু অনেকে বলে যে সুনীল ভাই 3 পাকা ফ্যান নিতেছি, ভালো কথা, কিন্তু আপনার বাতাসের সাউন্ড হয়, ইয়ের সাউন্ড হয়, এটা কোনো শব্দ হবে না। এই ফ্যানটা যেটা প্লাসটা আছে কোনো সাউন্ড হবে না, শব্দ তো হবেই না। অ্যান্ড বাতাস স্মুথ পাবেন ঠান্ডায়, এর চেয়ে ঠান্ডা বাতাস পাবেন আপনি অ্যালুমিনিয়ামের পাকার কারণে। আর ফুল পাকাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাকা, 100% কপার উড গ্যারান্টি। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। তো এটার সাথে কি থাকছে, এটার সাথে 3টা ডিজাইন থাকে দেখেন। এই যে 3টা, একটা ডিজাইন লাগিয়ে রাখছি আর 2টা ডিজাইন পাবেন সাথে। অরিজিনাল রেগুলেটর পাবেন দেখেন ভিউয়ার্স। তারপর উডপে ক্যানাপি পাবেন। তারপর হচ্ছে এই যে অনেকে বলে যে সুনীল ভাই ক্যানাপি তো থাকে 1টা 2টা, তো এটার সাথে দুইটা ক্যানাপি। এই যে এইভাবে যখন সুন্দর করে লাগাবেন তখন খুবই চমৎকার একটা 23-এর মধ্যে রাজকীয় সিলিং ফ্যান। তারপর রডের যে স্টিকটা, এই যে স্টিকটা পাবেন আপনি। তো এটা এবার অরিজিনাল কীভাবে চিনবেন, আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। সব কিছু দেখিয়ে দিচ্ছি অরিজিনাল কীভাবে আমার থেকে না যার থেকে নেন অরিজিনাল আপনি যাবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে মেড ইন পাকিস্তান খোদাই করা, কোনো স্টিকার থাকবে না। তারপর যে পিওর কপার খোদাই করা, কোনো স্টিকার থাকবে না। তারপরে যে সুনীল ভাই যে বললো 2023, এই যে 2023 খোদাই করা গোল্ডেনের মধ্যে 3 পাকার মধ্যে রাজকীয় সিলিং ফ্যান 2023 রাজকীয় সিলিং ফ্যান। তারপরে আরেকটা জিনিস হচ্ছে দেখেন 100% যদি অরিজিনাল হয় সেটা তো একটা কথা থাকবে যে প্রত্যেকটা জায়গায় খোদাই করা 2023। অ্যান্ড বর্তমানে 100% কপার উড গ্যারান্টি, 100% কপার উড গ্যারান্টি। আপনার বক্সেও থাকবে, বডিতেও থাকবে, বক্সেও থাকবে। সেই জিনিসগুলো অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। আর 365 RPM-এর সিলিং ফ্যান মানে কি, বাতাস পাবেন স্মুথ ঠান্ডা। অ্যালুমিনিয়ামের পাকার কারণে বাতাসটা পাবেন স্মুথ ঠান্ডা। অরিজিনাল কীভাবে চিনবেন সেটা দেখাই দিলাম, 2023 কিনা সেটা দেখলাম। 100% কপার উড গ্যারান্টি, স্টিকার বডিতে যা লেখা আছে বক্সে থাকবে যা বডিতে থাকবে। অ্যান্ড কী পাবেন সব কিছু কিন্তু আমি ডিটেল বলে দিলাম। তারপর আরেকটা হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর। আমি একটা জিনিস আপনাদের দেখা দিচ্ছি দেখেন, 100% কপার উড গ্যারান্টি, 3 পাকার মধ্যে রাজকীয় ডিজাইন, 2023-এর মধ্যে গোল্ডেনের বার সিলিং ফ্যান। অ্যান্ড মডেল নাম্বার হচ্ছে যেটা প্লাস পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান, ডাবল বেয়ারিংয়ের মোটর কারণে কিন্তু বাতাস মোট ঠান্ডা পাবেন। অ্যান্ড 365 RPM-এর সিলিং ফ্যান, 95 ওয়াট 365 RPM সিলিং। এর মধ্যে আরেকটা জিনিস 2023-এর মধ্যে কিন্তু আরেকটা মডেল আছে 100% কপার উড ওপোল প্লাস পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান, ডাবল বেয়ারিংয়ের মধ্যে দেখেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের ফোটা চিতা মডেল যেটাকে বলে, 2023-এর মধ্যে চিতা মডেল। তো আমরা ঢাকা, আমরা বলে দিলাম অরিজিনাল কী হচ্ছে সব দিকেই দেখাই দিলাম। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। তারপরে তো অরিজিনাল কীভাবে চিনবেন, কী পাবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এর মধ্যে হচ্ছে 20 বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা বা কোম্পানি 20 বছরের মধ্যে ফ্রি সার্ভিসে যে কোনো প্রবলেম
সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর, যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিস কিন্তু। পাক পাঞ্জাব সুপার ডাবল বেয়ারিংয়ের মোটর, ডাবল বেয়ারিংয়ের মোটর পেয়ে যাবেন আপনার পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান, খোদাই করা অ্যান্ড জেডা প্লাস 2023-এর মধ্যে গোল্ডেনের বাহার যে সিলিং ফ্যান। আর খুবই চমৎকার একটা জিনিস দেখেন ভিউয়ার্স, খুবই দেখেন একটা মানে লুকিংটা কত মোটা দেখেন, আর সবচেয়ে হেভি মোটরের ফ্যান দেখেন মোট জেডে প্লাস, আর বডিটা দেখেন কতটা মোটা দেখেন। আর যখন আপনার লাগাবেন 4টা পাখা, যখন 3টা পাখা যখন লাগাবেন দেখেন কতটা চমৎকার একটা লাগবে দেখেন। আর ডিজাইনটা খুবই চমৎকার 2023-এর মধ্যে রাজকীয় সিলিং ফ্যান 3 পাখার মধ্যে গোল্ডেনের বাহার। তো এটা ধামাকার প্রাইসটা দেখো, ওয়ারেন্টির কথা আমি বলে দিলাম, কিন্তু ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর, 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং দেবে। তো 2023-এর মধ্যে সবচেয়ে ধামাকা একটা প্রাইজে দেবো, যেটা ধামাকা প্রাইসটা হচ্ছে মাত্র 7,500 টাকা। 7,500 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন জেডা প্লাস পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান ডাবল বেয়ারিং মোটর। তো এটা দামটা পড়বে 7,500 টাকা। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি।